হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সামনে আবার একটা ব্লগ নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছ, আজ একটা কোম্পানিতে এসেছি। তো কোম্পানিটা একটু আপনাদেরকে ঘুরে দেখাবো। এটা হচ্ছে মেন গেট। গেটের মধ্যে ঢুকে গেলাম। এই যে দেখতে পাচ্ছ, অনেক গিফট পেয়েছে এরা, সেই গিফটগুলো। তারপর আবার একটা নেক্সট দ্বিতীয় গেট। এটা হচ্ছে প্যাসেজ, দুই পাশে রুম আছে, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে। আর সানডে ছুটি, কেউ নেই। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এটা বড় কোম্পানি। সামনে সার্ভিসের কাজ হচ্ছে। আমি এখন এই গেটের মধ্যে ঢুকবো, অনেক দেখাচ্ছি কিছু ভিতরে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, অনেক বড় একটা প্রজেক্ট। এখানটায় যে ইলেকট্রিক এনসিবি হয়, সেই এনসিবির পাস তৈরি করা হয়। ওপরে দেখতে পাচ্ছ ডার্টিং এসি লাগানো আছে। অনেক বড় কোম্পানি। আমি চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আজ ছুটির দিন, তাই কোনো স্টাফ আসেনি। এই যে মেশিন আছে এখানটায় পাস তৈরি করা। এদিকটা অফিস রুম, এগুলো দেখতে পাচ্ছ অফিস রুম। আমি এই গেটের মধ্যে ঢোকা আছে, আরও বড় বড় মেশিন আছে, সেই মেশিনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বড় বড় বাইরেকার সব মেশিন এখানটায় আছে। ভিডিও করা এলাও নয়, তারপর আমি আপনাদের জন্য একটু ভিডিও করে দেখাচ্ছি। এই যে খুব সুন্দর একটা বড় কোম্পানি। আমি অনেক কোম্পানিতেই আসা যাওয়া করি। এই কোম্পানিতে এলাম একটু কাজের কারণে, তার জন্য একটু ভিডিও করে আপনাদের সামনে উপহার দিলাম। এখনও পাশে আছে, আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। এখন আমি লিফটে করে উপরের দিকে যাব। ঠিক আছে, লিফটে করে উপরের দিকে যাব। লিফট খুলবে, একটু ওয়েট করতে হবে, লিফট আসছে। এই যে লিফট খুলে গেল। আমি এখন যাব ফার্স্ট ফ্লোরে। দেখতে পাচ্ছ লিফট লেগে গেল। এখন লিফট উপরের দিকে যাচ্ছে। প্রথম ফ্লোরে চলে এসেছি। এখানটা দেখতে পাচ্ছ প্রচুর এচু মেশিন আছে, ডার্টিং খুব সুন্দর। ওপরটা এরকম, এখান থেকে সব কানেকশন হয়। আজকে ভিডিওটা এই অবধি। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং ফলো করে সাপোর্ট করবেন একটু।